তো এটা হলো Zebronics Zeb-Astra 20 আর 10 ওয়াট ব্লুটুথ স্পিকার এবং এটা হলো Zebronics Zeb-Action 50 আর 16 ওয়াট ব্লুটুথ স্পিকার। আর এই ভিডিওটিতে আপনারা পাচ্ছেন এই দুটি বেস্ট বাজেট ব্লুটুথ স্পিকারের কম্পারিজন এবং সাউন্ড টেস্ট। তো এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে জানতে পারবেন এই দুটি স্পিকারের মধ্যে কোন স্পিকারটি ভ্যালু ফর মানি একটি স্পিকার এবং এই দুটি স্পিকারের মধ্যে আমি আপনাদেরকে কোন স্পিকারটি পারচেজ করার জন্য রেকমেন্ড করতে পারবো। তো একদম প্রথমে আমি আসছি Zebronics Zeb-Astra 20 10 ওয়াট এই ব্লুটুথ স্পিকারটিতে। তো এই স্পিকারটির ফিজিক্যাল ওভারভিউর কথা যদি বলা যায় তো একদম ফ্রন্টে আপনারা পেয়ে যাবেন Zebronics এর লোগো, এছাড়া আপনারা পাচ্ছেন ডুয়েল স্পিকার এবং স্পিকার প্রোটেকশন হিসেবে আপনারা পাবেন মেটালিক গ্রিল প্রোটেকশন। এছাড়া স্পিকারটির একদম টপে আপনারা পাচ্ছেন টোটাল 4টি বাটন। তো একদম প্রথমে আপনারা পাচ্ছেন প্লে এবং পজ বাটন, এরপর আপনারা পাচ্ছেন ভলিউম মাইনাস বাটন, পাচ্ছেন ভলিউম প্লাস বাটন এবং পাচ্ছেন আপনারা একটি মোড বাটন। এছাড়া একদম ফ্রন্টে আপনারা পাচ্ছেন একটি এলইডি ইন্ডিকেটর এবং পাচ্ছেন একটি মাইক্রোফোন। এই স্পিকারটির একদম ব্যাক সাইডে আপনারা পেয়ে যাবেন পাওয়ার অন অফ বাটন, থাকছে অক্স পোর্ট, ইউএসবি পোর্ট, মাইক্রো এসডি কার্ড স্লট যেখানে আপনারা 32 জিবি পর্যন্ত এক্সপেন্ডেবল মেমোরি কার্ড ইউজ করতে পারেন, পাচ্ছেন ডিসি 5 ভোল্টের নর্মাল চার্জিং পোর্ট এবং পাচ্ছেন একটি চার্জিং এলইডি ইন্ডিকেটর। তো এই স্পিকারটির বিল্ড কোয়ালিটির কথা যদি বলা যায় তো সম্পূর্ণ হার্ড প্লাস্টিকের সঙ্গে কিন্তু আপনারা এই স্পিকারটি পাবেন এবং পাবেন আপনারা ম্যাট ফিনিশের সঙ্গে। তো ম্যাট ফিনিশ হওয়ার জন্য কিন্তু স্পিকারটিতে কোনো রকম ফিঙ্গারপ্রিন্ট বা ক্র্যাচ আসবে না বললেই চলে। এছাড়া স্পিকারটি পাবেন আপনারা একদম কম্প্যাক্ট ডিজাইনের সঙ্গে এবং একদম পোর্টেবল একটি স্পিকার। এছাড়া এই স্পিকারটির ওয়েটের কথা যদি বলা যায় তো 700 থেকে 800 গ্রাম ওয়েটের মধ্যে কিন্তু আপনারা Zebronics Zeb-Astra 20 এই স্পিকারটিকে পেয়ে যাবেন। তো এবারে দেখে নেওয়া যাক Zebronics Zeb-Action 50 এই স্পিকারটির ফিজিক্যাল ওভারভিউ। তো এই স্পিকারটির একদম ফ্রন্টে আপনারা পাচ্ছেন Zebronics এর লোগো, এছাড়া আপনারা পাচ্ছেন ডুয়েল স্পিকার এবং ডুয়েল সাব উফারের সঙ্গে। এছাড়া আপনারা স্পিকার প্রোটেকশন হিসেবে পাচ্ছেন ফেব্রিক ফিনিশ প্রোটেকশন। তো এই স্পিকারটির একদম টপে আপনারা পাচ্ছেন টোটাল 6টি বাটন। তো একদম প্রথমে আপনারা পাচ্ছেন পাওয়ার অন অফ বাটন, এরপর পাচ্ছেন আপনারা মোড বাটন, থাকছে ভলিউম মাইনাস বাটন, ভলিউম প্লাস বাটন, এছাড়া পাচ্ছেন আপনারা একটি প্লে এবং পজ বাটন এবং তার সঙ্গে আপনারা পাচ্ছেন একটি কল অ্যাকসেপ্ট এবং কল রিজেক্টের বাটন। স্পিকারটির একদম ব্যাক সাইডে আপনারা পাচ্ছেন ডিসি 5 ভোল্টের নর্মাল চার্জিং পোর্ট, পাচ্ছেন অক্স পোর্ট, ইউএসবি পোর্ট, মাইক্রো এসডি কার্ড স্লট যেখানে আপনারা 32 জিবি পর্যন্ত এক্সপেন্ডেবল মেমোরি কার্ড ইউজ করতে পারেন এবং পাচ্ছেন একটি চার্জিং এলইডি ইন্ডিকেটর। স্পিকারটির লেফট সাইড এবং রাইট সাইডে আপনারা পাচ্ছেন ডুয়েল ব্যাস রেডিয়েটর। স্পিকারটির বিল্ড কোয়ালিটি কথা দিয়ে বলা যায় তো সম্পূর্ণ স্পিকারটি অর্থাৎ স্পিকারটির 90% আপনারা পেয়ে যাবেন ফেব্রিক ফিনিশ প্রোটেকশনের সঙ্গে এবং এই স্পিকারটি আপনারা পাবেন হার্ড প্লাস্টিকের তৈরি। এছাড়া আপনারা স্পিকারটি পাবেন সম্পূর্ণ রাউন্ড শেপের সঙ্গে। তো পার্সোনালি আমার এই স্পিকারটির শেপটা যথেষ্ট ইউনিক বলে মনে হয়েছে এবং এই স্পিকারটির ওয়েটের কথা যদি বলা যায় তো এই স্পিকারটিও কিন্তু আপনারা 700 থেকে 800 গ্রাম ওয়েটের মধ্যে পেয়ে যাবেন। এছাড়া Zebronics Zeb-Astra 20 এর মতো Zebronics Zeb-Action 50 এই স্পিকারটিও কিন্তু আপনারা পাবেন সম্পূর্ণ 100 একটি স্পিকার এবং দুটি স্পিকারে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন একদমই লাইট ওয়েটের সঙ্গে এবং পোর্টেবল ডিজাইনের সঙ্গে। তো পোর্টেবল ডিজাইন হওয়ার জন্য কিন্তু স্পিকার দুটিকে আপনারা খুব সহজে ক্যারি করতে পারেন এবং এই দুটি স্পিকারের বিল্ড কোয়ালিটিও কিন্তু আপনারা পাবেন যথেষ্ট কম্প্যাক্টের সঙ্গে এবং একদমই লাইট ওয়েট এবং পোর্টেবল ডিজাইনের সঙ্গে। তো এই দুটি স্পিকারের স্পেসিফিকেশনসের কথা যদি বলা যায় তো Zeb-Astra 20 এই স্পিকারটি আপনারা পাবেন 10 ওয়াটের সঙ্গে, অন্যদিকে Zeb-Action 50 এই স্পিকারটি কিন্তু আপনারা পেয়ে যাবেন 16 ওয়াটের সঙ্গে। এছাড়া ব্লুটুথ ভার্সন কিন্তু দুটি স্পিকারই আপনারা পেয়ে যাবেন 5.0 সঙ্গে। ওয়্যারলেস রেঞ্জও আপনারা পেয়ে যাবেন দুটি স্পিকারের 10 মিটারের সঙ্গে। এছাড়া এই দুটি স্পিকারে আপনারা পাচ্ছেন এফএম রেডিও, পাচ্ছেন আপনারা অক্স পোর্ট, ইউএসবি পোর্ট, মাইক্রো এসডি কার্ড স্লট এবং দুটি স্পিকারই আপনারা পেয়ে যাবেন ডিসি 5 ভোল্টের নর্মাল চার্জিং পোর্টের সঙ্গে। তো দুটি স্পিকারের একটিতেও কিন্তু আপনারা ফাস্ট চার্জিং বা টাইপ সি পোর্ট কিন্তু আপনারা পাচ্ছেন না। এছাড়া আপনারা দুটি স্পিকারে পাচ্ছেন রিচার্জেবল ব্যাটারির সঙ্গে, এছাড়া পাচ্ছেন কল ফাংশন, মিডিয়া ভলিউম কন্ট্রোল। চার্জিং টাইমের কথা যদি বলা যায় Zebronics Zeb-Astra 20 এই স্পিকারটিতে আপনারা চার্জিং টাইম পাচ্ছেন 4.5 ওয়াটস অর্থাৎ 4.5 ঘন্টার মতো, অন্যদিকে কিন্তু আপনারা Zeb-Action 50 এই স্পিকারটিতে চার্জিং টাইম পাচ্ছেন 4 আওয়ার্স। এবং প্লেব্যাক টাইমের কথা যদি বলা যায় তো Zeb-Astra 20 এই স্পিকারটিতে কিন্তু আপনারা 50% ভলিউম দিয়ে যদি ইউজ করেন তবে কিন্তু 10 আওয়ার্স প্লেব্যাক টাইম পাবেন, অন্যদিকে Zebronics Zeb-Action 50 এই স্পিকারটিতে কিন্তু আপনারা 50% ভলিউম দিয়ে 8 আওয়ার্স প্লেব্যাক টাইম পাবেন। তো প্লেব্যাক টাইম কিন্তু আপনারা Zebronics Zeb-Astra 20 এই স্পিকারটিতে 2 ঘন্টা বেশি পাচ্ছেন। তো এরপর আমি এই দুটি স্পিকারের সাউন্ড কোয়ালিটি চেক করব আর আপনারা ততক্ষণে ভিডিওটিতে একটি লাইক এবং যারা এখনো পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা চটজলদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এবং পাশে বেল আইকনটিকে প্রেস করে দিন এই ধরনের নতুন নতুন এক্সাইটিং ভিডিওর জন্য। তো একদম প্রথমে আমি যে স্পিকারটির সাউন্ড কোয়ালিটি চেক করব সেটা Zebronics Zeb-Astra
20 এবং আপনারা যে সাউন্ডটা এখন শুনবেন সেটা কিন্তু সম্পূর্ণ ফুল ভলিউমে। সো লেটস প্লে। Aspirations, I got shit to do, the aftermath of preparation. Good food, good mood, blood in circulation. One step at a time, yeah, that's how you make it. Set a goal you control, and the steps you take them. I try to pick one thought, and some concentration. And if I make a mistake, it's called education. I try to do this every day, call it replication. Wake up, today's gonna be a good day. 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 Life ain't easy, I think there's a reason now. Ups and downs, just like everything. তো এরপর আমি যে স্পিকারটির সাউন্ড কোয়ালিটি চেক করব সেটা Zebronics Zeb-Action 50। তো এই স্পিকারটিরও আপনারা যে সাউন্ডটা শুনবেন সেটা কিন্তু সম্পূর্ণ ফুল ভলিউমের সঙ্গে। সো লেটস প্লে। Till I'm buried in my grave. To the system, I don't wanna be a slave. I've been doing shit my way, on the highway, and in the driveway. There's a nice range, 'cause I'm going through the climb on the right lane. Another human bitch, now I don't complain. Just gotta flip the switch and you can go and obtain anything you want, anything you need. Your mind's got the key ingredient, it's the food. Little seed with the negativity, but I just gotta right by that energy. Vision, good food, good mood, blood in circulation. One step at a time, yeah, that's how you make it. Set a goal you control, and the steps you take them. I try to pick one thought and some concentration. And if I make a mistake, it's called education. I try to do this every day, call it replication. Wake up, today's gonna be a good day. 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 So life ain't easy, I think there's a reason, ups and downs, just like every different. তো এই ভিডিওটিতে আপনারা দেখলেন Zebronics Zeb-Astra 20 এবং Zebronics Zeb-Action 50 এই দুটি স্পিকারের কম্পারিজন এবং সাউন্ড টেস্ট। তো আমি এই দুটি স্পিকারের সাউন্ড কোয়ালিটি চেক করলাম। আমি ইনরুম এবং আউটডোর দুটি জায়গাতেই আলাদা আলাদাভাবে এই দুটি স্পিকারের সাউন্ড কোয়ালিটি চেক করেছি। তো ইনরুমে সাউন্ড কোয়ালিটির কথা যদি বলা যায় তো দুটি স্পিকারেই কিন্তু আপনারা পেয়ে যাবেন যথেষ্ট ডিপ ব্যাস এবং ক্রিস্টাল ক্লিয়ার সাউন্ডের সঙ্গে। ইভেন আউটডোরে যদি আপনারা এই দুটি স্পিকারকে ইউজ করেন সেক্ষেত্রেও কিন্তু আপনারা যথেষ্ট বেটার সাউন্ড এক্সপিরিয়েন্স দেখতে পাবেন। তো অন্যদিকে Zebronics Zeb-Astra 20 এই স্পিকারটির সাউন্ড কোয়ালিটির কথা যদি বলা যায় তো এই স্পিকারটিতে কিন্তু আপনারা পাবেন জোরালো সাউন্ডের সঙ্গে। তো অনেকটাই লাউড সাউন্ড কোয়ালিটির সঙ্গে আপনারা এই স্পিকারটিকে দেখতে পাবেন। কিন্তু এই স্পিকারটির যখন আপনারা কোনো ডিজে সং বা কোনো রিমিক্স সং প্লে করবেন বা হাই ব্যাসের কোনো সং প্লে করবেন তখন সামান্য একটু সাউন্ড ইস্যু কিন্তু এই স্পিকারটিতে আসতে পারে। এছাড়া কিন্তু সাউন্ড কোয়ালিটি নো ডাউট ভালো, যথেষ্ট লাউড সাউন্ড কোয়ালিটির সঙ্গে পাবেন। অন্যদিকে Zeb-Action 50 এই স্পিকারটির কথা যদি বলা যায় তো এই স্পিকারটির সাউন্ড কিন্তু আপনারা অতটাও লাউড পাবেন না Zebronics Zeb-Astra 20 মতো। তো আমার কাছে এই স্পিকারটির সাউন্ডটা একটু কম বলে মনে হয়েছে। তো কম হলেও কিন্তু স্পিকারটির সাউন্ড কোয়ালিটির মধ্যে বেশ কোয়ালিটি আছে। তো আমার কাছে এই স্পিকারটির সাউন্ড কোয়ালিটিটা সবচাইতে বেশি বেটার বলে মনে হয়েছে। আর বিল্ড কোয়ালিটির কথা যদি বলা যায় তো Zeb-Action 50 থেকে কিন্তু Zeb-Astra 20 স্পিকারটির বিল্ড কোয়ালিটিটা আমার কাছে একটু বেশি বেটার বলে মনে হয়েছে, কারণ একদম কম্প্যাক্ট, খুবই কম্প্যাক্ট ডিজাইনের সঙ্গে কিন্তু আপনারা
আপনারা এই স্পিকারটিকে পাবেন। তো আপনাদের এই দুটি স্পিকারের সাউন্ড কোয়ালিটি, ডিজাইন, বিল্ড কোয়ালিটি দেখার এবং শোনার পর আপনাদের ডিসিশনটা আপনাদেরকে নিতে হবে, কারণ এই দুটি স্পিকার কিন্তু যথেষ্টই ভ্যালু ফর মানি দুটি স্পিকার। তো এই দুটি স্পিকারের মধ্যে যে কোনো একটি স্পিকার আপনারা পারচেস করে নিতে পারেন, আপনাদের কিন্তু পয়সা উসুল হয়ে যাবে। আর এই দুটি স্পিকারের মধ্যে কোন স্পিকারটির সাউন্ড কোয়ালিটিটা আপনাদের সবচাইতে বেশি ভালো লেগেছে সেটা কমেন্ট বক্সে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর এই দুটি স্পিকারের আনবক্সিং ভিডিও দেখার জন্য এই ভিডিওটির ডেসক্রিপশনে আপনারা লিঙ্ক পেয়ে যাবেন, সেখান থেকে কিন্তু আপনারা এই দুটি স্পিকারের আলাদা আলাদা আনবক্সিং ভিডিও দেখে নিতে পারেন।